70% काम हो गया। आप लोग क्या सोच रहे हैं? एक আমরা আবার চলে যাচ্ছি শাহগঞ্জে, যেখানে এখন বক্তব্য রাখছেন পবন রিয়া। Would be the strategic part of Bengal's economic revival. The playwright in him that is taking the entire show, and like a true cricket fan, he's cheering and encouraging Team Bengal and has achieved top scores. Sir, your encouragement, your foresight, your vision, and your advice is something we deeply cherish. Something that is inspiring for all of us. Something which is a source of strength for all of us. All I can say on this auspicious and significant day is, sir, we will make every effort to live up to your expectations. The Honorable Union Minister, Ministry of External Affairs, Shri Pranab Mukherjee, could not be present here today because of an urgent matter which forced him to go back to Delhi. However, the company recognizes his love and affection, involvement and attachment for Dunlop India Limited, which is a great source of inspiration for all of us. I am very grateful to Shri Santosh Mohan Dev, Honorable Union Minister of Heavy Industries, whose positive and practical guidance during the Jessup turnaround is something we shall always cherish, particularly today on this momentous occasion. A veteran leader who has the rare distinction of being elected to parliament from two states, a man responsible for the deregulation of steel in the mid-1990s as Minister of Steel, which unshackled the potential of the indigenous steel industry, making India a global powerhouse. An avid reader, Mr. Dev is personally inspired by famous Bengali writers like Bankim Chand and Rabindranath Tagore. A man of various parts for us, he is a friend, philosopher and guide. He stood by us during the Jessup turnaround, and now he is with us on this auspicious day at Shahganj. Sir, we need your blessings today, just the way you blessed us during the Jessup turnaround days. What we see today was an impossibility yesterday. But with all the hard work and labor put in by all the workers and staff of the company, and the support of various people at different stages, has made this day happen. The sweat and toil, the doubt and debates, they are now all behind us. What we are about to witness is the rejuvenation of a sleeping giant, the awakening of a brand whose potential is enormous. All of us present here know that the acquisition of Dunlop itself was not easy. This was one of the most complex and difficult takeover transactions, involved various lawyers of various countries with various acts of the countries to be kept in mind. Acquisition of Dunlop, along with its huge liability, a factory that had long but shut down with decay and obsolescence written all over, at a time when its market share had dwindled down to an inconceivable level while competition had strengthened its position. Dunlop had numerous other problems, too many to enumerate on this occasion. But around this dark cloud, I did see a silver lining. I saw bankers who came forth with funding. I saw creditors who were willing to scale down their liabilities. I saw an eager workforce wanting to get back to work. And above all, I saw a state and its people under the leadership of a dynamic chief minister who had confidence and faith in us. There was belief in our intentions. There was complete trust in our capabilities. I must say that in spite of the disbelief and apprehensions and caution given to me, I found the workforce of Dunlop and the union leaders very practical, knowledgeable and understanding. At every part of refurbishment and towards the start of the factory, we have received valuable suggestions from them, which was very, very important. However, I would caution that in today's competitive world, we need to change some of our old practices and the mindset, enabling us to compete with the rest of the companies. I know, while we are all very happy on this opening of the factory, but I feel for the people who had to go under voluntary retirement scheme. Although this was a must for the survival of the factory
and for the employment of approximately 1,200 people, I would certainly say that I would keep in mind the sacrifice of these people and would give them the first opportunity to come back once our factory capacity increases and our additional plant is set up on this land. But let me be realistic. The task ahead is uphill. There are insurmountable difficulties that will have to be overcome. There are obstacles along the way that make the path difficult. Hardly surprising, this was a path which very few people were willing to tread. It will therefore take us time as we gradually ramp up the production from a modest 20 tons a day and increase the production gradually to stabilize in the next 4 to 5 months, by which time the entire workforce will be absorbed. It took us a longer time to come to an amicable settlement with the workers than what I expected in the month of December. That led us to start the plant later than expected. However, after the amicable settlement, all the employees and the staff and the people connected to this company have worked day and night. They have put in their best, and I must congratulate them, as what we are seeing today is because of their effort, sweat and hard work. And this is because of such homogeneous atmosphere, we are seeing this plant to start much faster after settlement than expected. Although their involvement and emotions towards the plant cannot be weighed in terms of money, but I announced a sum of ₹2,500 both to the management staff and the workers as a token of appreciation of the hard work they have put in here. The journey doesn't end here. They will be very happy trying times, but I have made a firm resolve to make it happen. From my side, I can assure you that no stone will remain unturned. Every effort will be made to put Shahganj back on the rail. This is my pledge to West Bengal. This is my pledge to a state whose growth and prosperity we are committed to. We had taken over Jessup under an almost equally difficult situation. We had doubters and critics voicing their disbelief and criticism. We had huge losses and liabilities that we have inherited. But finally, it was the confidence of the people, the system and the state that led us to overcome every hurdle we had to confront. As you all know, our efforts and hard work finally paid off. Jessup is today a profit-making and dividend-paying company, well on its way to growth. The Jessup turnaround story takes us back to the 60s when West Bengal had reached a remarkable level of eminence as an industrial superpower like no other state. But what happened thereafter is another story. One by one, all the glorious companies of the past went under. The Jessup turnaround had a strong lesson for all of us. There was intrinsically nothing wrong with these companies, but what went under except for poor management? Almost every one of these companies, even today, has the potential to spring back to life just like Jessup. I am confident that Dunlop will also soon come out of BIFR and will add another jewel to the crown of West Bengal. India has undergone 200 years of British Raj. It makes every Indian, especially me, feel proud today when a lot of Indian companies are acquiring big conglomerates abroad. The way West Bengal is growing and developing, I foresee the time not very far off where companies based in West Bengal will become multinationals in true sense, when they will acquire companies and set up manufacturing bases abroad, including companies of Dunlop and Jessup. The economic development of a state is dependent on the progress of the industry in that region. The state government has very sensibly taken significant measures to improve the infrastructure facility of the state. The district of Hooghly has very recently seen increasing activities in rejuvenation of closed units as well as setting up of a new industries. It is said that the brain of West Bengal lies in Salt Lake and the heart of West Bengal lies in the industrial hub of Hooghly. To facilitate such endeavor and to augment development of the area, the need of the hour is to also improve the connecting roads. If the road connecting Durgapur Expressway to Singore is converted into a double-way six-lane bypass, I am sure it will expedite the progress. There are various industries which are closed, depriving of a lot of livelihood to the workers and which could add to the GDP of the state nation.
The effort to restart such industries are really difficult, but certainly worthy for sustained development. The turnaround process of JSF and Dunlop has given us lessons in innovative management and technology. This gives us encouragement to venture into the revival of other Sikh industries, and therefore we are willing to take the risk of acquiring other Sikh companies and to use these lessons to convert them into opportunities. The Honorable Minister for Commerce and Industry, Government of West Bengal, Sri Nirupam Sen, who had agreed to come for this function to encourage us, could not make it at the last moment. I am sincerely thankful to him for his support in the revival of Dunlop. He is a man who has been with us at every step since Dunlop acquisition was conceived, and ever willing to extend his help whenever we needed it. I must also thank Honorable Minister of Power and Labour, Mr. Mrinal Banerjee, who has really put in his best for the early revival of the company. Sir, we look forward to your continued patronage in coming days. I am also grateful to a lot of other ministers, government officials, including the Chief Secretary of the State, the suppliers, the bankers, the dealers, agents, and all the employees of the company who have taken the cause of revival of Dunlop as a mission and has contributed their best. I am also thankful to my family, relatives, and friends who have stood by me and have understood not being with them at various times when the occasion really demanded. Thank you, Honorable Sri Santosh Mohan Dev, for being here with us today. You were with us during the JSF turnaround. Your presence here on this auspicious occasion will bless this new beginning as well. Finally, thank you, sir, Honorable Sri Buddhadev Bhattacharya. Words cannot describe our gratitude to you. Your leadership and support is something which will remain indebted to forever. We promise to make Shahganj a befitting tribute to New Bengal, a New Bengal that is now scaling new heights under your dynamic leadership. We owe this to you, sir. Thank you very much. Thank you very much, Mr. Ruiya. Respected Chairman Dunlop India Limited, may I now request the Honorable Union Minister, Ministry of Heavy Industries, Sri Santosh Mohan Dev, to kindly address the gathering. माननीय पश्चिम बंगे मुख्यमंत्री श्री बुद्धदेव भट्टाचार्य महाशय, बंधुवर शिल्पपति श्री पवन रुहिया, अन्यान्य विशिष्ट अतिथिगण, मेम्बर अफ पार्लामेंट, मेम्बर अफ असेंबली एवं श्रमिक दरदी नेतृबृंद, डानलप शाहगंज यूनिट कुलार ये दिन सबर का ऐतिहासिक ऐतिहासिक कोणे एखे उपस्थित थकते पे निजे खूब भलो लगे हमें निजे अपन मध्य थकते पे कृतज्ञ एवं अपन का कृतज्ञ हमारे आज के दिन की ऐतिहासिक क्यों ऐतिहासिक जानें हमारे ये घटना ऐतिहासिक कारण डालनबेर मत एक कोटी प्रतिष्ठान आज ए देशे आछे जार ऐतिह्य बा हेरिटेज शताब्दी प्राचीन ताछाड़ा डालनबेर गुणगत मान छिलो खूब उच्च मानेर डालनब टायर विश्वासयोग्यता आजो गड़े गड़े सबाई जानें कत मानुषेर कत परिवारेर रुटी रोजी एई प्रतिष्ठानेर संगे जड़िये आछे एई प्रतिष्ठान जखन बंध हये जाए तक कत मानुषे दीर्घश्वास कत मानुषे चोखे जल इतिहास जड़िए थे प्रतिष्ठान बंद हो जावर संगे संगे से ही प्रतिष्ठान खोलार चेष्टा चलते अनेक दिन के मुख्यमंत्री निजे ए बेपारे खूब ही सचेष्ट दिल्ली माझे मध्य और संगे हमार कथा बोलार सूझ है हमें निजे भारी शिल्पर दायित्व थकाय उन्नी बार बार रुग्ण शिल्पर पुनर्जीवर जो বলেন এবং ডানলপের মতো ব্র্যান্ড যাতে বন্ধ হয়ে যায় না যায় তার চেষ্টা তিনি শুরু করেন এবার সেই চেষ্টা সাফল্যের মুখ দেখেছে আমাদের মুখ্যমন্ত্রী যখনই আপনাদের রুগ্ন শিল্পের কথা বলেন
এবং আমি তার কাছ থেকে বিভিন্ন পর্যায়ে যখন সহযোগিতা চাই তিনি সেটা এগিয়ে দেন, যার গতিকে আমরা আজকে ব্রিজ এন্ড রুপ আমরা আমাদের এনডিউর টায়ার কর্পোরেশন অফ ইন্ডিয়া, গ্রেচুয়েট কোম্পানি, ইনস্ট্রুমেন্টস অফ ইন্ডিয়া, বিভিন্ন রুগ্ন শিল্প এইখানে আমরা চালাতে পেরেছি এবং আজকেও তিনি আস্তে আস্তে আমাকে ওই এমএমসি দুর্গাপুরের কথা বলেছেন, বলেন আসুন ওইটা আমরা খুলি। আমি প্রতিশ্রুতি ওনাকে দিয়েছি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আমরা সব রকম সাহায্য করব এবং সেইটাও অচিরেই খুলবে সেইটা আমরা আশা রাখি। এখন গ্লোবালাইজেশনের ফলে দেশে ডানলপের মতো অনেক ডানলপ প্রয়োজন। ডানলপ শুধু অতি দরিদ্র ধুয়ে জল খাবে এমন নয়, ডানলপ তার কাজের মধ্য দিয়ে অদূর ভবিষ্যতে অনেক বড় বড় গ্লোবাল প্লেয়ারে হয়ে উঠবে এটি আমার মনে হয়। দেখুন আমি ভারী শিল্প মন্ত্রী হিসেবে দিনরাত অটোমোবাইল ইন্ডাস্ট্রির সঙ্গে কাজ করছি। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এখন এখানে ঘটনা ঘটছে যাকে বোঝা যায় ফুল অফ হ্যাপেনিং অ্যান্ড কামিং, শিল্পে কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি। টাটার যে প্রকল্প এখানে আসছে তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ দিচ্ছি। এই যে আমাদের টাটার প্রকল্প এখানে হলে পরে আমাদের যারা ইঞ্জিনিয়ার আজকে বেকার আছে তারা সবাই চাকরি পাবে, উপার্জনের পথ দেখবে এবং তাতে শুধু এইটা নয়, এটা এনি অটোমোবাইল ইন্ডাস্ট্রি এমপ্লয়মেন্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি। কাজেই আমি ব্যক্তিগতভাবে টাটার যে প্রকল্প এখানে হচ্ছে তাকে আমি কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে সম্পূর্ণ সমর্থন করি। প্রায় 1000 দিল্লিতে 1000 যুবক দিল্লিতে নানা ধরনের অটোমোবাইল কারখানার কাজ করছে, তারা যে বেতন পাচ্ছে সেজন্যের কাজ করে কাজ কবর করছে তা ভাবা যেত না। তাই আমার আশা ডানলপ ইউনিট চালু হলে এ রাজ্যে কর্মসংস্থানের সুযোগও বাড়বে, কেননা অটোমোবাইল শিল্পের সঙ্গে সরাসরি ডানলপের সম্পর্ক আছে। কাগজে পড়েছি পশ্চিমবঙ্গে টাটা গাড়ি কারখানা খুলতে চলেছে, সেই কারখানা কোথায় হবে তা নিয়ে রাজনীতির বিতর্ক চলছে দেখছি, কিন্তু আমার মনে হয় দ্রুত সেই বিতর্কের অবসান ঘটান কাম্য, কেননা টাটারা পশ্চিমবঙ্গের প্রথম গাড়ি কারখানা করতে চলেছে স্বাধীনতার পরেই, এটি হবে তাদের প্রথম কারখানা। এই কারখানা চালু হলে ডানলপ সুবিধা হতে পারে, অনেক বড় এখান থেকেও ডানলপ পেতে পারে। কলকাতার আরো নতুন দুটি স্কুটার কারখানা চালু হতে চলেছে, ডানলপের এসব সুযোগ নিতে পারে, আবার বিশ্বের বাজারে ডানলপ সুপার পাওয়ার হয়ে উঠতে পারে। যেসব কোম্পানি চালু করার ঘটনা আমাকে এ ব্যাপারে কনফিডেন্স আরো বাড়িয়ে দিয়েছে, সবার মনে হয়েছিল যে এই সংস্থাটি আর চালু হবে না, লস্ট কেস, কিন্তু শ্রী পবন রুইয়া সেখানে একটা রিভাইভাল স্ট্র্যাটেজি তৈরি করে সেটি আজকে বাস্তবায়িত করেছে। আবার চালু হয়েছে যেসব, এছাড়া পশ্চিমবঙ্গের সরকার ও রাজ্য শিল্পায়নের এক সুষ্ঠু পরিবেশ তৈরি করতে পেরেছেন। পরিকাঠামোর ক্ষেত্রে অনেক কাজ হচ্ছে, অতএব আশা করা যায় এই শাহগঞ্জ ইউনিট রাজ্যের পরিস্থিতিতে এক নবন জাগরণ আনার প্রতীক হয়ে উঠবে, সিম্বল হিসাবে থাকবে। জগদ্ধাত্রী পূজার দিন এই ইউনিট চালু হওয়াকেও আমি এক শুভ দিন শুভ সূচনা বলে মনে করছি। ইপিএ সরকারের যুগান্তকারী পদক্ষেপে ভারতের অর্থনীতি দুর্বার গতিতে এগোচ্ছে, 30-10-2006 সানসেক্স 13,000 অঙ্কে ছুঁয়েছে। আমার মন্ত্রকের নেওয়া কর্মসূচিতে পশ্চিমবঙ্গ স্থিত বহু কেন্দ্রীয় পিএসসির মোলাগাঙ্গে জোয়ার বয়েছে, আমরা সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই শুভ সূচনার জন্য। আর জানাই আমার ধন্যবাদ পশ্চিমবঙ্গের শ্রমিক বন্ধুদের, আমরা যতখানে টাকা ইনভেস্ট করেছি আগের বকেয়া মিটিয়ে দিয়েছি, সবখানে আজকে তারা নিজেদের বেতন নিজেরা রোজগার করছে কাজের মাধ্যমে। অনেকে আগে বিশ্বাস করতো না 25 লক্ষ শ্রমিক কেবল নেয় তারা দেয় না, কিন্তু এটা আজকে ভুল প্রমাণিত হয়েছে। এবং আমি জানি যে ইসকো একদিন বন্ধ ছিল, অচিরে সেই ইসকো চালু হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের
প্রত্যেক আমরা সম্পূর্ণ সমর্থন পেয়েছি এবং এটার সাফল্য তো একের পর একে এক এক করে যে সব ইন্ডাস্ট্রি আজকে বাড়ছে তার প্রেরণা হচ্ছে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় এবং আমি তাকে ধন্যবাদ জানাই তিনি যেন এসব কাজ করতে গিয়ে যেভাবে নিষ্ঠা সহকারে অনেক বাগবিতণ্ডা অনেক বিতর্কে উপেক্ষা করে চলছেন ভগবান নিশ্চয় তাকে আশীর্বাদ করবেন এবং আমি বিশ্বাস করি তার এই কাজের মাধ্যমে শ্রমিক সমাজ উপকৃত হবে জয় হিন্দ বন্দে মাতরম শ্রী সন্তোষ মোহন দেবকে আমাদের প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমরা কর্পোরেট দুনিয়ায় একটি নতুন ফ্রেজ ব্যবহার করছি ইদানিং ব্র্যান্ড বুদ্ধ এবং সেই কর্পোরেট আর সাধারণ মানুষের জগৎ যেখানে এক হয়ে গেছে আজকে এই শাহগঞ্জে সেখানে আমার পরের নিবেদন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে আমাদের কিছু বলার জন্য শ্রী সন্তোষ মোহন দেব ইউনিয়ন মিনিস্টার অফ হেভি ইন্ডাস্ট্রিজ অ্যান্ড পাবলিক আন্ডারটেকিংস মিস্টার পবন লুইয়া চেয়ারম্যান ডানলপ সি এস কে পল ম্যানেজিং ডাইরেক্টর ডানলপ আদার ডিগনিটারিজ অন দ্য ডায়াস লেডিস অ্যান্ড জেন্টলম্যান অ্যালাউ মি টু স্পিক ফিউ ওয়ার্ডস ইন ইংলিশ ফার্স্ট দেন আই উইল সুইচ ওভার টু বেঙ্গলি We have gathered here, no doubt, it's a late day for West Bengal. After many years, after many uncertainties, finally Mr. Pawan Riya has done it. He has opened Dunlop and we must thank Mr. Riya and his company for he deserves credit. Because you know, this company has a long history of success and glory. The very name Dunlop, a Scottish citizen who invented tire, his name was Dunlop. And this company was first established in India, here in the Shahaganj, Hooghly, in 1936, in the name of Dunlop. A Scottish citizen. And after many years, it was the best tire company in India. It used to manufacture 148 types of tires, including tires for our defense forces. But for many reasons, this factory was closed down in 1998. Temporarily it was again reopened, but finally it got stuck in BIFR. And so far our government is concerned, myself, I talked to the then Prime Minister, Sri Atal Bihari Vajpayee, the then Defense Minister, Fernandez, and requested them to take over this Dunlop factory. Because the workers here, they are very good, they are very skilled workers, and they could manufacture best type of tires for our defense forces. But I could not do anything. Finally, Mr. Pawan Riya, he is sitting here. First time he took over Jessop. Jessop was a public undertaking company. Jessop burned Bethwaite and Jessop. Santosh Babu is helping us to revive burn and Bethwaite. But Jessop, when Mr. Riya took over Jessop, now it's a success story. He has turned around Jessop and they are now moving very fast. When he told me I am going to take over Dunlop, I was some hesitation whether he will be able to do it. But finally he has done it. And he has paid all funds that were
lying with banks and other agencies, and we have also helped him to acquire this property. And so far our government is concerned, we have to give him three approval. One is environmental approval, then he had some power department was asking for 8 crores of rupees, I think 15 crores of rupees. I told our power department, you please go slow, please allow him to start production, then we will see to it what can be done. And I am also requesting the municipal authorities here, municipalities, they have some municipal taxes pending with this Dunlop company. If the chairman is here, I will request him to give him some time at least so that he can start production. Then he will pay back your funds. Now, আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলতে চাই। প্রথমে আমি সন্তোষ মোহন বাবুকে ধন্যবাদ জানাচ্ছি রাজ্য সরকারের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে। এই যে আমাদের রাজ্যে পুরনো কারখানাগুলি, ভারী কারখানাগুলি বন্ধ হয়ে আছে, এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার সহযোগিতার হাত বাড়িয়ে না দেন, সন্তোষ মোহন বাবু যদি হাত বাড়িয়ে না নেন আমরা পারবো না। কিন্তু আমি দেখেছি গত কয়েক বছরের অভিজ্ঞতায়, সন্তোষ মোহন বাবু উনি দায়িত্ব নেওয়ার পর আমি দিল্লিতে গিয়ে ওনার সঙ্গে দেখা করি, বলি দেখুন আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করতে চাই, রাজ্যের মানুষ আমাদের সঙ্গে চাইছেন এই বন্ধ কারখানাগুলি খোলার। এবং আমি বুঝতে পারছি উনি আপ্রাণ চেষ্টা করছেন, ডানলপ খুলেছে, মিস্টার পবন রইয়াই নিয়েছেন, আজকে প্রাইভেট কোম্পানি ছিল ডানলপ, এই ডানলপ খুললো, যেসব খুললো, উনি বান বেতরের চেষ্টা করছেন। এবং উনি আমাকে বলেছেন যে বিবি যে বলে ওনার কোম্পানি আছে তাকে আরো কিছু কাজ দেওয়ার জন্য। আমি আমাদের সংশ্লিষ্ট দপ্তরগুলোকে বলেছি বিবিজেকে কাজ দিতে হবে, বিবিজে এই কোম্পানির সঙ্গে আমি কাজ করেছি, বিদ্যাসাগর সেতু তৈরি করার সময় ওরা খুব ভালো কাজ করেছিলেন। আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার একসঙ্গে কাজ করতে চাই। একটু আগে আমাদের কথা হচ্ছিল এমএমসি বলে আমাদের দুর্গাপুরে বিরাট কারখানা আছে, মাইনিং অ্যান্ড অ্যালাইড মেশিনারি কর্পোরেশন, এইরকম বিরাট হিউজ ক্যাম্পাস, সেই কোম্পানি বন্ধ হয়ে আছে, মিস্টার রুইয়ার ইচ্ছে আছে ওই কোম্পানি উনার নেওয়ার। আমি সন্দেহকে অনুরোধ করছি আমাদের যা করার আমরা করব, আপনিও করুন যাতে আমরা এমএমসি খুলতে পারি এবং দুর্গাপুরে এটা একটা বিরাট ফল হবে যদি আমরা এমএমসি কারখানা খুলতে পারি। সেই সঙ্গে সঙ্গে আমি এই ডানলপ সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে শ্রমিকরা যারা এসছেন, শ্রমিক পরিবার, তাদের কাছে আমি বলছি আপনারা অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছেন, কোনো সন্দেহ নেই, আপনাদের কষ্টটা আমরা শুনেছি, কিছু করতে পারিনি, কিন্তু আজকে আমরা বলতে পারি আজকে সেই কষ্টের অবসান হলো এবং শ্রমিকরা একে একে কাজে যোগ দিতে আরম্ভ করেছেন। অল্প করে কাজ শুরু হয়েছে, আস্তে আস্তে কাজ বাড়বে এবং আস্তে আস্তে শ্রমিকদের সংখ্যাও বাড়বে। আমি এখানে এমডির সঙ্গে কথা বলছিলাম, এর মধ্যেই 200-300 লোক তারা নেওয়ার পরিকল্পনা করেছেন এবং সব মিলিয়ে ওরা 1179 জনকে নেবেন, এটা ওদের কোম্পানির সিদ্ধান্ত হয়েছে। সেই শ্রমিকরা এখানে একসঙ্গে যখন পুরোপুরি আমাদের প্রোডাকশন শুরু হবে, তারা সেই শ্রমিকরা 1179 জন শ্রমিক এখানে কাজ করবেন। এবং আমাদের এই টায়ার কোম্পানিকে, ডানলপকে আন্তর্জাতিক মানের করে তুলতে হবে। শ্রী রুইয়া চেষ্টা করছেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে, এখানে টায়ার কর্পোরেশনের সঙ্গে তিনি মাঝ করতে চান, টায়ার কর্পোরেশনও হাতে পেলে, এটাও হাতে পেলে আরো শক্তি বাড়বে এবং সেই শক্তি নিয়ে আমাদের এগোতে হবে। তাহলে আমরা এটাকে একটা আন্তর্জাতিক মানের কোম্পানি করতে পারবো, দেশের বাজার তো পাবোই, বিদেশের বাজারও পাওয়ার সুযোগ আছে। মিস্টার রুইয়া আরেকটা কথা আপনার কাছে বলি, তা হচ্ছে উনি চেষ্টা করছেন আমাদের হলদিয়াতে একটি জাহাজ নির্মাণের কারখানা তৈরি করতে। আমি তাকে কথা দিচ্ছি এই জাহাজ নির্মাণ কারখানা তৈরি করার জন্য রাজ্য সরকার আমাদের যা সাহায্য করা প্রয়োজন আমি সেই সাহায্য করব, তার জন্য আমরা আপনাকে সমস্ত সাহায্য এটা বাড়িয়ে দেব। আমাদের এই সব কিছু করার উদ্দেশ্যটা কি,
उद्देश्य হচ্ছে আপনারা জানেন যখন দেশ স্বাধীন হলো ইংরেজের আমল থেকে 50 এর দশকে পশ্চিম বাংলা ছিল সবচেয়ে আগে পশ্চিম বাংলা ভাগ হয়ে গেল পাঞ্জাব ভাগ হলো পশ্চিম বাংলা ভাগ হলো আমাদের উপরে অনেক যন্ত্রণা কে হয়ে বসলো তার মধ্যেও আমরা ছিলাম সবচেয়ে এগিয়ে শিল্পে আমাদের চা বাগান আমাদের ইঞ্জিনিয়ারিং আমাদের জুট সব মিলিয়ে আমরা সারা দেশের মধ্যে সবচেয়ে প্রথম সারির রাজ্য ছিলাম শিল্পে কিন্তু অনেক কারণে আমরা পেছাতে আরম্ভ করলাম অনেক কারণে তার মধ্যে আমি যাচ্ছি না কেন্দ্রের অসহযোগিতা আমাদের কিছু ভুল ভ্রান্তি ছিল পেছুতে পেছাতে আমরা একেবারে দেখলাম গুজরাট এগিয়ে যাচ্ছে মহারাষ্ট্র এগিয়ে যাচ্ছে এমনকি তামিলনাড় কর্ণাটক এগিয়ে যাচ্ছে যারা অনেক পিছিয়ে ছিল আমাদের থেকে আমরা তাই ঠিক করলাম নতুন পরিস্থিতিতে যখন নতুন করে উদারনীতি ঘোষিত হলো 1990-92 সালে 94 সালে আমরা নতুন শিল্পনীতি নিলাম সেই শিল্পনীতিতে আমরা এই কথা বলছি যে রাজ্যে যে শিল্পে উন্নতি করতে হয় শুধু সরকার পারবে না কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার আমরা চেষ্টা করছি অনেক কিছু সরকার কারখানা করবে আর দেশ এগোবে এটা হয় না কারখানা করবে মূলত শিল্পপতিরা তাই জন্য আমাদের দেশের শিল্পপতি বিদেশি শিল্পপতিদের আমাদের চাই আজকে একটু হাওয়া ঘুরছে আমেরিকানরা আসছেন আইবিএম এর মতন কোম্পানি আইটি কোম্পানি আমাদের রাজ্যে সবচেয়ে বেশি পুঁজি নিয়োগ করেছেন জাপানিজদের সবচেয়ে বেশি পুঁজি আমাদের রাজ্যে ফ্রেঞ্চ রাষ্ট্রে জার্মান রাষ্ট্রে ইটালিয়ান রাষ্ট্রে আমরা চাই আরো আসুক হাজার হাজার ছেলেমেয়ে আমাদের দিকে তাকিয়ে আছে কাজ চাই কাজ আমাদের দেশের যারা বড় শিল্পপতি টাটা বলুন বিড়লা বলুন রিলায়েন্স বলুন ভিডিওকন তাদের আমরা বলছি আপনারা আসুন ভিডিওকন আমাদের রাজ্যে তিনটে এসিজেড করবেন উত্তর বাংলা তো রাজি করিয়েছি যাবেন শিলিগুড়িতে ইলেকট্রনিক্স এসিজেড দক্ষিণবঙ্গে আমাদের খড়গপুরকে কেন্দ্র করে হচ্ছে ইস্পাত লোহা ইস্পাত জিন্দাল গ্রুপ আসছেন অন্য গ্রুপ আসছেন লোহা ইস্পাত আমাদের সবচেয়ে বড় শক্তি দ্বিতীয় শক্তি আমাদের কেমিক্যালস পেট্রোকেমিক্যালস হলদিয়াতে আমরা দুটো স্পেশাল ইকোনমিক জোন করব একটা হবে শুধু কেমিক্যালস পেট্রোকেমিক্যালসের জন্য আমরা তৈরি হচ্ছি তার জন্য সমুদ্র বন্দর চাই দমদম বিমানবন্দর তার কার্যকারিতা ওখানে আর বাড়া যাবে না নতুন করে বিমানবন্দরের কথা চিন্তা করতে হচ্ছে আমাদের কারণ শিল্প পুঁজি আসছে শিল্প পুঁজি আসলে শিল্পের পরিকাঠামো চাই যদি বন্দর না থাকে সমুদ্র বন্দর না থাকে রাস্তা না থাকে শিল্প আসতে পারে না সেই চেষ্টা আমরা করে যাচ্ছি একদিকে আমরা চেষ্টা করছি বন্ধ কারখানা খোলার ইসকো খুলেছে এমএমসি খোলার চেষ্টা হচ্ছে দুর্গাপুর ফার্টিলাইজার খোলার চেষ্টা হচ্ছে ডানলপ খুলেছে জেসব খুলেছে এমএমসি খোলার চেষ্টা হচ্ছে আর নতুন করে শিল্প আনানোর চেষ্টা হচ্ছে এবং তাকে কেন্দ্র করে আপনারা দেখছেন রাজ্যে কি পরিস্থিতি খুব দুর্ভাগ্য লাগে গণতন্ত্রে বিরোধিতার একটা ভূমিকা থাকে সন্তোষবাবু কিছু মনে করবেন না আমি ওনাকে সমালোচনা করছি না কারণ উনি সবসময় আমাকে সমর্থন করেন আমাদের যখন যা কাজ করি উনি আমাকে সবসময় সাহায্য করেন দুর্ভাগ্যবশত আমাদের বিরোধীরা তারা বুঝতে পারছেন না তারা সিঙ্গুরে কি করছেন সিঙ্গুরে টাটাদের কারখানা হলে সিঙ্গুরের চেহারা পাল্টে যাবে হ্যাঁ কিছু কিছু জমি কিছু যাচ্ছে তাদের যা ক্ষতিপূরণ দেওয়া যে কোনো রাজ্যের থেকে আমরা দ্বিগুণ দিচ্ছি কিন্তু সিঙ্গুরে যে জমিতে এখন যে ফসল হয় তার দাম কত যা শ্রমদিবস তৈরি হয় কত দিনের শ্রমদিবস হয় কত কাজ পাওয়া যায় আর গাড়ির কারখানা হলে সে কি মূল্য তৈরি করবে কি কাজ তৈরি করবে গোটা সিঙ্গুরের চেহারা পাল্টে দেবে কিছু বিরোধিতা করার জন্য বিরোধিতা করছেন আমরা দেখছি গত নির্বাচনের মানুষের রায় কি আগে ছিল আমরা
আমাদের মেজরিটি ছিল দেখা বলে দুই তৃতীয়াংশ তিন ভাগের দুভাগ ছিলাম আমরা এবার হয়েছি চার ভাগের তিন ভাগ আমরা 235 বিরোধীরা 30 সব মিলিয়ে 50 গণতন্ত্র মানে কি সংখ্যাগরিষ্ঠের শাসন কৃষক সিঙ্গুরে কৃষকরা আশীর্বাদ কৃষক বলছেন আমরা জমি দেব গণতন্ত্র মানে কি আশীর্বাদ কৃষকের কথা শুনবো তা কে একজন কি এখন উঠে গিয়ে তদন্ত করছেন কার কথা শুনবো কিসের তদন্ত কে করছেন কৃষকরা বলছে আমরা জমি দেব আশীর্বাদ কৃষক কার কথা আমরা শুনবো চিন্তা করবেন আপনারা গত নির্বাচনের রায় হচ্ছে এ রাজ্যের মানুষের আপনারা এগিয়ে চলুন আমরা এগিয়ে চলবো আমাদের পেছনের জায়গা নেই আমরা পেছবো না আমাদের সামনে এগোতে হবে এই হচ্ছে আমাদের সরকারের সিদ্ধান্ত এবং এই এগিয়ে চলার সঙ্গে সঙ্গে যারা যারা আমাদের রাজ্যে আছেন আমরা বিরোধী দলকেও বলছি আপনাদের শুভবুদ্ধির উদয় হোক ভুল করছেন আপনারা রাজ্যকে এগোতে সাহায্য করুন এবং আমাদের রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে তাকিয়ে আছে আমাদের দিকে কেউ স্কুল থেকে পাশ করেছে কেউ কলেজ থেকে পাশ করেছে কেউ ভালো লেখাপড়া শিখেছে কম্পিউটার জানে ইংরেজি জানে তাদের জন্য আইটি বায়োটেকনোলজি এইসব জায়গা খোলা কিন্তু সবাই তো জানে না যারা অল্প লেখাপড়া জানে একটু দক্ষতা আছে তাদের জন্য আমাদের চাই লোহা ইস্পাত কেমিক্যালস পেট্রোকেমিক্যালস রাবার টায়ার ফ্যাক্টরি সিমেন্ট ফ্যাক্টরি লেদার যত আমরা বানাতে পারবো তত বেশি কর্মসংস্থান হবে সেই কর্মসংস্থানের লক্ষ্যে আমরা এগিয়ে যেতে চাইছি আজকে সত্যি আমাদের আনন্দের দিন আমাদের রাজ্যে ডানলপ আমাদের অনেক দিনের যন্ত্রণা আমি আশা করব আজ অল্প কিছু দিনের মধ্যে কাজ এখানে পুরো দমে শুরু হবে শুধু একটা অনুরোধ রেখে যাব শ্রমিকরা এখানে অনেক কষ্ট পেয়েছেন বলেই বলছি উৎপাদন যখন শুরু হবে আজকে গোটা দুনিয়াটা চেহারা দেখুন দেশের চেহারাটা দেখুন তীব্র প্রতিযোগিতা অনেক কোম্পানির সঙ্গে লড়াই করতে হবে আপনি কত উৎপাদন করতে পারছেন উৎপাদনের মান কি প্রোডাকশন প্রোডাক্টিভিটি কোয়ালিটি অফ প্রোডাকশন শুধু এটা চিন্তা করবেন মালিকরা না শ্রমিকদেরও চিন্তা করতে হবে যদি আপনি আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে না পারেন যদি আপনি কোয়ালিটি অফ প্রোডাকশন উৎপাদনের মান বাড়াতে না পারেন তাহলে বাজারে দাঁড়াতে পারবেন না হেরে যাবেন তাই জন্য আমরা বলছি আজকে পশ্চিমবাংলায় মালিক এবং শ্রমিকদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই যাতে একসঙ্গে কাজ করতে পারি একসঙ্গে কাজ করতে পারলে শিল্পের ইন্ডাস্ট্রি তার উন্নতি হবে তার ফল আপনারাও পাবেন শুধু এটা মালিকদের চিন্তা করলে হবে না যে কি করে আমি উৎপাদন বাড়াবো আর উৎপাদনের মান বাড়াবো শ্রমিকদেরও চিন্তা করতে হবে কি করে উৎপাদন বাড়াবো উৎপাদনের মান বাড়াবো কারণ কারখানার স্বার্থ মালিকদেরও স্বার্থ আপনাদেরও স্বার্থ আমি অনুরোধ করব এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়েই ইউনিয়ন ম্যানেজমেন্ট আপনারা একসঙ্গে কাজ করবেন আজকের এই শুভ দিনে আমি আবার মিস্টার রুইয়া এবং তার কোম্পানির কর্মকর্তাদের এবং এখানে উপস্থিত সমস্ত শ্রমিক বন্ধুরা এবং তাদের পরিবারের সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের এই বাণী আমাদের অনেক এতক্ষণ আমরা ছিলাম হুগলির সাহাগঞ্জে যেখানে আজ দীর্ঘ 8 বছর পর খুলে গেল ডানলপ কারখানা এবং আপনারা দেখছেন যে প্রথমে পবন রুইয়া ভাষণ দিলেন তারপর দিলেন কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রী সন্তোষ মোহন দেব এবং তারপর মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার বক্তব্য রাখলেন এবং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যে বিষয়গুলোর দিকে নজর দিলেন সেক্ষেত্রে কিন্তু থেকে যাচ্ছে যে ডানলপ কারখানার উৎপাদন মান আন্তর্জাতিক মানের করতে হবে সেদিকে নজর দেওয়ার কথা বলেছেন এবং শ্রমিক এবং কারখানা কর্মকর্তারা তারা প্রত্যেকে একসাথে মিলে যদি এই চিন্তাভাবনা সুদূর প্রসারী করতে পারেন সেদিকে নজর দেওয়ার কথা বলেছেন এর পাশাপাশি দুর্গাপুরে এমএমসি কারখানা খোলার ব্যাপারে
কেন্দ্রীয় সরকারের সাহায্যের কথা তিনি আবেদন করেছেন। এর পাশাপাশি আমরা দেখলাম যে পবন রুইয়াও বলেছেন যে এই কারখানা খোলার পেছনে বুদ্ধদেব বাবুর অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্যের যে হাত রয়েছে, তার যে নেতৃত্বে এই কারখানা খোলা রয়েছে সেটা অনস্বীকার্য, এরকম বলেছেন। এছাড়াও আরো অন্যান্য খবর আপনাদের জন্য নিয়ে আসবো, তবে তার আগে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন 24 ঘন্টা।